হ্যালো গাইজ, ওয়েলকাম টু দিউরিউজ ব্লগ। আপনারাও খুবই সহজে বিরিয়ানি বানিয়ে নিতে পারবেন, সেম একদম দোকানের মতো। তাহলে দেখতে থাকুন বিরিয়ানির জন্য কি কি লাগছে। এখানে হাফ কেজির একটু বেশি মাংস নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিব নুন 2 চামচ, এরপর 2 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, এরপর অল্প করে হলুদ দিয়ে দিব, এরপর 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম, 2 চামচ রসুন বাটা আর 3 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দেব। এরপর দইটা দিয়ে দেব, অল্প টক দই। এরপর সব মশলাগুলো ভালো করে মেখে নেব। ভালো করে মেখে 40 মিনিট রেখে দিতে হবে। মাখা হয়ে গেছে, তাও বিরিয়ানি মশলাটা দিতে ভুলে গেছিলাম, তাই এখন দিয়ে দিচ্ছি। বিরিয়ানি মশলা অল্প করে দিয়ে দেব। মাখা হয়ে গেছে, এবার 40 মিনিট ঢেকে রেখে দেব। এবার বিরিয়ানির চালটা বসিয়ে দেব। দিলাম গরম মশলা, একটা এলাচ, একটা লং। ভাতটা ঢালার পরে একটু নুন দিয়ে দেব, নুনের পরে একটু লেবুর রস আর একটু সাদা তেল দিয়ে দেব। এবার পেঁয়াজের বেরেস্তার জন্য সাদা তেল নিয়ে নিয়েছি। সাদা তেলের মধ্যে পেঁয়াজটা ছেড়ে নিলাম, লাল লাল ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। এই যে ব্রাউন গোল্ডেন হয়ে গেছে, এবার তুলে নেব। এবার আলুটা ভাজার জন্য কড়া বসিয়ে নিলাম। আলুটার মধ্যে হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছিলাম। ব্রাউন ব্রাউন হয়ে গেছে, এবার তুলে নেব। তুলে নেবার পরে মাংসটা ভাজা স্টার্ট করব। সব মাংস ভালো করে ভেজে নেব। এই যে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এবার সেম তেলটার মধ্যে মাংসগুলো, আলুগুলো সব ঢেলে নেব। ঢেলে যেই মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে দেব। এরপর মশলাটাকে ভালো করে মাংসের সাথে কষিয়ে নেব। ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম, এবার জল দিয়ে দেব। এইবার মেন পার্ট স্টার্ট। একটা হাঁড়ি নিয়ে নিচ্ছি, ওটার মধ্যে ভালো করে ঘি ডলে নেব চারিপাশে। ঘিটা ভালো করে ডলা হয়ে গেছে, স্টার্ট। এবার লাগছে ঘি, লেবু, পেঁয়াজ বেরেস্তা, এটা আতর, কেওড়া, গোলাপ জল আর দুধের মধ্যে ফুড কালার মিশিয়ে নিয়েছি। কড়াটার থেকে সব মাংস তুলে নিয়েছিলাম, যে গ্রেভিটা ছিল সেটা হাঁড়ির মধ্যে দিয়ে দেবো, যাতে নিচে না লাগে। গ্রেভিটা শুধু অর্ধেক দিয়ে দেব। অর্ধেক দেওয়ার পর এবার ভাত দিয়ে দেব হাফ। ভাতটা দিয়ে এবার গ্রেভিটা দিয়ে দেবো। গ্রেভির পর একটু ঘি, মানে যা যা মশলা, দুধের মধ্যে যে ফুড কালারটা মিশিয়েছিলাম ওটা, তারপর গোলাপ, আতর, কেওড়া সেই জলটি, তারপর পেঁয়াজের বেরেস্তা, বিরিয়ানি মশলাটা দিয়ে দেবো। এবার আলু, চিকেন যা যা উঠিয়ে রাখছিলাম তা অল্প অল্প দিয়ে দেব। এরপর সেম প্রসেসে আগের মতন করে নেব। এরপর ঢাকিয়ে দেব। ঢাকিয়ে দেওয়ার পর আটা মেখে রেখেছিলাম, মানে যাতে হাওয়া না বের হয় বাইরে, চারিপাশে লাগিয়ে নেব। লাগানো হয়ে গেছে, এবার বসিয়ে দেব। ডিরেক্ট আগুনের মধ্যে দেব না, কারণ নিচে লেগে যেতে পারে, তাই তাওয়া বসিয়ে তাওয়ার উপরে রাখলাম। এবার 20 মিনিট আঁচে রেখে দেব। দেখুন 20 মিনিট হয়ে গেছে আর আমাদের বিরিয়ানিটাও রেডি হয়ে গেছে। আমার এই বিরিয়ানি রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। থ্যাংক ইউ।